বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি আর নেই। সেই সঙ্গে এই দুর্ঘটনায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানও মারা গেছেন বলে দেশটির আধা সরকারি বার্তা সংস্থা মেহেরের এক নিউজে বলা হয়েছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে গেছে বলে ইরানি এক কর্মকর্তার বরাতে জানিয়েছে রয়টার্স। বিবিসির খবরে রাষ্ট্রীয় টিভির বরাতে বলা হয়েছে, ধ্বংসাবশেষ স্থলে প্রাণের কোনো চিহ্ন নেই।